আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার পরীক্ষার জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশন থেকে 95% কমন পাবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত। মূল্য সংযোজন কর চালু হয় 1 জুলাই 1991 সালে। কাজী নজরুল ইসলাম পরিচালিত চলচ্চিত্রের নাম দুপছায়া। ডিএনডি প্রকল্পটি যে বিষয়ের সাথে সম্পর্কিত? বন্যা ও সেচ ব্যবস্থা। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা কুড়িগ্রাম। বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়ক জিন লুইস, আয়ারল্যান্ড। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় 30 মে 1977 সালে। সংবিধানের যে অনুচ্ছেদ অনুযায়ী অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হয় 64(1). বাঘাশালী হল উন্নত জাতের আম। অতীশ দীপঙ্কর যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করেন? তিব্বত। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করে 1976 সালে। বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেন তাজউদ্দিন আহমেদ। কিয়োটো যে দেশের প্রাচীন শহর? জাপান। আয়ারল্যান্ডকে দ্য ইমারেল্ডস আইস বলা হয় অনুপম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। বাস্তিল দুর্গের পতন ঘটে 14 জুলাই 1789 সালে। বেনিন প্রজাতন্ত্রের রাজধানী পোর্ট নোভা। মাওরি আদিবাসীরা বাস করে নিউজিল্যান্ডে। শিল্প বিপ্লব প্রথম শুরু হয় ইংল্যান্ডে। বিশ্ব জনসংখ্যা দিবস 11 জুলাই। আর 1 জুলাই হলো ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস। আসিয়ানের সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। দেশের 37তম নদীবন্দর হলো গাজীপুর নদীবন্দর। IBRD এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ? ভারত। নেপোলিয়নকে যে দ্বীপে নির্বাসন দেওয়া হয়? সেন্ট হেলেনা দ্বীপে। 1952 সালের 21 ফেব্রুয়ারি ছিল 8 ফাল্গুন 1358 বঙ্গাব্দ। পূর্ব পাকিস্তানের গভর্নর ও মন্ত্রী পরিষদ ঢাকা ত্যাগ করে 11 ডিসেম্বর 1971 সালে। বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী প্রথম যে বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বঙ্গবন্ধু ছাত্র জীবনে সূচনা করেন গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় থেকে। পূর্ব পাকিস্তানের নামকরণ বাংলাদেশ করা হয় 5 ডিসেম্বর 1969 সালে। 7 মার্চের ভাষণের ভিডিও রেকর্ডকারী অভিনেতা আবুল খায়ের। স্টিয়ারিং কমিটি খোলেন আবু সাইদ চৌধুরী। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন আব্দুল মান্নান। HCSI এর পূর্ণরূপ হল স্মল
কম্পিউটার সিস্টেম ইন্টারফেস। বোট ম্যানেজার এর সমস্যা দূর করাকে মোডকে বলে রিপেয়ার মোড। বিশ্বের প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ যুক্তরাষ্ট্র। সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় 1969 সালে। বাংলাদেশ সাইবার আর্মি হলো বাংলাদেশি হ্যাকারদের একটি গ্রুপ, যে মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয় অপটিক্যাল ফাইবার। ডেটা প্রবাহের এক দিককে বলে ডেটা ট্রান্সমিশন মোড। বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলে কার সাথে? ভারতের সাথে। বরেন্দ্র গবেষণা জাদুঘর বাংলাদেশের কোথায় অবস্থিত? রাজশাহী। স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? নিউ ইয়র্কের আইসল্যান্ডে। জয়নুল আবেদিন কে ছিলেন? চিত্রশিল্পী। শহীদ জোহা দিবস কোনটি? 18 ফেব্রুয়ারি। বাংলাদেশ দ্বিতীয় সাবমেরিন কেবলের মাধ্যমে কত জিবিপিএস ব্যান্ডউইথ পাবে? 1500। মহাকবি আলাওল রচিত কাব্যগ্রন্থ কোনটি? পদ্মাবতী। 60 গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা 81টি। বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকারের নাম কি? শিরিন শারমিন চৌধুরী। বাংলাদেশের নারী স্পিকার হিসেবে প্রথম ডক্টর শিরিন শারমিন চৌধুরী। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। সোনার বাংলা এক কি? দান। সিন্ধু সভ্যতা কোন যুগের? তাম্র যুগের। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ব্রিটেন। ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে চীন, ভারত ও ভুটানকে। ইমোজি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? জাপানিজ ভাষা থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50তম সমাবর্তনে কাকে সম্মানসূচক ডক্টর অফ সায়েন্স প্রদান করা হয়? অমিত চাকমাকে। রাষ্ট্রভিত্তিক কু ক্লাক্স ক্ল্যান মূলত একটি বর্ণবাদী গোষ্ঠী। ক্রিমিয়া পূর্বে কোন দেশের অংশ ছিল? ইউক্রেন। আন্তর্জাতিক যুব দিবস কবে? 12 আগস্ট। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে অবস্থিত। ব্যর্থ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হলো বিযোগ অর্থ ব্যর্থ। বাক্যলিপির কোন রূপ থেকে বাংলা ভাষা এসেছে? কুটিল রূপ থেকে। রূপতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্ব। কোন বর্ণের দত্তিত ধ্বনি শব্দের আদি মধ্য অন্ত 3 জায়গাতেই ব্যবহৃত হয়? দন্ত ন। বিজ্ঞান শব্দটির ইমগ সংযুক্ত ব্যঞ্জনের রয়েছে বরকত জ ইয়। ফাল্গুন থেকে ফাগুন কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অন্তহতি। নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়েছে?
কণিকা। নিচের কোন শব্দে কোনো নিয়ম ছাড়াই মূর্ধন্য ষ বসেছে? ভাষ্য। একই শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়ে বিশিষ্ট অর্থ প্রকাশ করলে তাকে কি বলা হয়? দ্বিরুক্ত শব্দ বা শব্দদ্বৈত। শাকসবজি শব্দটি কোন কোন ভাষাযোগে গঠিত? তৎসম ও ফার্সি। শিকারী বিড়াল গোপে চেনা যায় কোন ধরনের কারক? উপায়ত্তক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।